পোস্ত চিকেন বানিয়ে খাবো, পরোটায় বেঁধে জুটি, মন পছন্দের সঙ্গে থাকবে আজকের রান্না বাটি। পোস্ত চিকেন প্রথমে একটা মিক্সিতে মনপসন্দের পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন, আদা, নারকেল কোড়া, গোটা গরম মশলা এবং মনপসন্দের গোটা জিরে দিয়ে ব্লেন্ড করে নেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ধুয়ে রাখা চিকেন দিয়ে দেব। মনপসন্দের হলুদ গুঁড়ো, মনপসন্দের জিরে গুঁড়ো, মনপসন্দের লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন দিয়ে ভেজে মশলা বাটার পেস্টটা দিয়ে ভালোভাবে কষিয়ে জল দিয়ে 25 মিনিট ফুটিয়ে নিলেই রেডি। আর এদিকে মনপসন্দের আটা নিয়ে ওতে তেল, নুন, চিনি দিয়ে ভালো করে মাখিয়ে গরম গরম পরোটা বানিয়ে সাথে পরিবেশন করলাম পোস্ত চিকেন। এই সুস্বাদু মনের পছন্দের খাবার খাও প্রাণ ভরে, কারণ মনপসন্দ সবকি পসন্দ। বাস তারপরে আর কি, পরোটা ছেড়ো, পোস্ত চিকেনে ডোবাও আর খেয়ে সবাই বলে ওঠো দারুণ।